সাধারণ ফ্লু, সর্দি জ্বর, বায়ুদূষণ, অ্যালার্জি, অ্যাজমার কারণে অনেক সময় আমাদের গলা খুশখুশ করে, কাশি হয়। আবার করোনা ভাইরাসের সংক্রমণের ক্ষেত্রে দেখা যাচ্ছে সেরে ওঠার পরও 2-3 সপ্তাহ পর্যন্ত কাশি রয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে শুষ্ক আবহাওয়া ও ধূমপানের কারণেও কাশি হয়। চলুন তাহলে জেনে নিন প্রাকৃতিক উপায়ে কিভাবে কাশি কমানো যায়। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিন সর্বপ্রথম আপডেট জানার জন্য। সেই সাথে আরও একটি কথা, ভিডিও শেষে রয়েছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু টিপস। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এক, তুলসী পাতা। তুলসী পাতা থেতো করে এতে কয়েক ফোঁটা মধু মিশিয়ে প্রতিদিন 2-3 বার খেলে কাশি ভালো হয়। 2, আদা। আদা ছোট টুকরা করে তার সাথে লবঙ্গ মিশিয়ে কিছুক্ষণ পরপর খেতে পারেন। এই পদ্ধতি কাশি দূর করতে বেশ কার্যকরী। তাছাড়া আদা চা ও কাশি উপশমে বেশ সহায়ক। 3, লবঙ্গ। লবঙ্গের রস গলায় আরাম দেয়, জীবাণু দূর করে। 4, গরম দুধে হলুদের মিশ্রণ। গরম দুধে অল্প পরিমাণে হলুদ মিশিয়ে খেলে তা কাশি উপশমে বেশ কাজে আসে। 5, ম্যান্থল ক্যান্ডি। ম্যান্থল দিয়ে তৈরি ক্যান্ডি বা চকলেট কাশির জন্য উপকারী। এছাড়া গার্গল করলেও কাশি ও গলা ব্যথা দুই কমে। 1 গ্লাস কুসুম গরম পানিতে আধা চা চামচ লবণ মিশিয়ে 10 থেকে 15 মিনিট করে গার্গল করুন। কাশি হলে ঠান্ডা পানির পরিবর্তে গরম পানি পান করার চেষ্টা করুন। গোসলও গরম পানিতে করুন। গরম পানির ভাপও নিতে পারেন। 7, বাসক পাতা। বাসক পাতা পানিতে সেদ্ধ করে সেই পানি ছেঁকে নিয়ে কুসুম গরম অবস্থায় খেলে কাশি উপশম হয়। প্রতিদিন সকালে এ পানি খেতে হবে। এছাড়া প্রতিদিন সন্ধ্যায় বাসক পাতার রস খেলেও উপকার পাবেন। 8, মধু। কাশি উপশমে ঘরোয়া চিকিৎসা হিসেবে মধু জরুরি। তবে 1 বছরের কম বয়সী শিশুদের মধু খাওয়ানো একেবারেই উচিত নয়। এবার জেনে নেওয়া যাক মধু খাবেন কিভাবে। 1 গ্লাস কুসুম গরম পানিতে 2 টেবিল চামচ মধু, অর্ধেকটা লেবুর রস আর সামান্য আদার রসের মিশ্রণ প্রতিদিন 1-2 বার খেতে হবে। এই মিশ্রণ কফ ও গলা ব্যথা উপশমে সহায়তা করে। রাতে ঘুমানোর আগে নিয়মিত গরম দুধে 2 টেবিল চামচ মধু মিশিয়ে পান করতে পারেন। দিনে 3 বার করে 1 টেবিল চামচ করে মধু খেলেও কাশি কমবে। 1 গ্লাস কুসুম গরম পানিতে 1 চা চামচ গোলমরিচের গুঁড়া ও 1 টেবিল চামচ মধু মিশিয়ে দিনে 2 বার করে খেতে পারেন। রসুন। কাশি দূর করতে রসুনও কার্যকরী। রসুনে অ্যালিসিন নামের একটি উপাদান আছে যা জীবাণুর সঙ্গে লড়াই করে, ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করে তার বৃদ্ধি আটকায়। আর রসুন শরীর গরমও রাখে। তাই রসুন শুষ্ক কাশি কমাতে খুবই দরকারি। খাওয়ার সময়ে শুরুতে একটু গরম ভাতে তেলে ভিজিয়ে রাখা রসুন চটকে খেয়ে নিন। দেখবেন বেশ কয়েকদিন খেলে উপকার পাবেন। কখন বুঝবেন কাশি দীর্ঘদিনের? কাশি যদি 15 দিনের বেশি সময় ধরে থাকে তাহলে তাকে ক্রনিক কফ বা দীর্ঘদিনের কাশি হিসেবে বিবেচনা করা যায়। দীর্ঘদিনের কাশির কারণ: অতিরিক্ত ধূমপান, হাঁপানি। কোনো হাঁপানি রোগী শুধুমাত্র কাশি তার উপসর্গ হতে পারে। এদের দেখা যায় কাশি ভালোই হতে চায় না। অ্যালার্জিক রাইনাইটিস, সাইনাসের সমস্যা, শ্বাসতন্ত্রের প্রদাহ, নিউমোনিয়া, ডিভি ওষুধের কারণেও কারো কাশি হতে পারে। কিছু প্রেশার কমানোর ওষুধ দীর্ঘদিন খেলে এই সমস্যা হতে পারে। কখন কাশি মারাত্মক কিছুর ইঙ্গিত দেয়: দীর্ঘদিন ধরে কাশি ও সঙ্গে যদি জ্বর থাকে, কাশির সঙ্গে যদি রক্ত যায়, কাশির সঙ্গে যদি বুকে ব্যথা হয়। টিপস: শরীর যাতে পানিশূন্য না হয় সেজন্য পর্যাপ্ত তরল খাবার খেতে হবে। গরম লবণ পানি দিয়ে কুলি করা, আদা মিশ্রিত পানি খাওয়া। কাশির সিরাপ হিসেবে ডেক্সট্রোমিথোফেন ও সিওডোফ্রিডিন গ্রুপের সিরাপ খেতে পারেন। কাজে জীবনের কোনো সময়ে সব বয়সের মানুষেরই কাশি হয়ে থাকে। কাশি হলে বুঝে নিতে হবে এটা শ্বাস প্রশ্বাস পথের কোনো জায়গায় সমস্যার কারণে হচ্ছে। তাই বলা যায় কাশি কোনো রোগ নয়, এটা রোগের উপসর্গ মাত্র। অধিকাংশ কাশি সাধারণত খারাপ কিছুর ইঙ্গিত করে না, কিন্তু কিছু কাশি যা দীর্ঘদিন থাকে তা মারাত্মক রোগের জানান দেয়। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথী থাকুন। খুদা হাফেজ।